আশা করি বন্ধুরা সব ভালো আছেন। আগের ভিডিওতে আলোচনা করছিলাম ল্যাপটপ জনিত সমস্যা। সর্বপ্রথম এই বাংলাদেশি কোনো মেয়েরা ল্যাপটপের সার্ভিসিংয়ের বিভিন্ন ধরনের হার্ডওয়্যার টিপস দিয়ে থাকে। অনেকেই আছেন ল্যাপটপ ব্যবহার করতে করতে আবার অনেক সময় আছেন বন্ধ করে রাখেন কিন্তু হঠাৎ পাওয়ার আসে না। ছোটোখাটো সমস্যা সহ অনেক কিছু আলোচনা করা আছে। আমার এই চ্যানেলের নিচেই এই ভিডিওর চ্যানেলগুলো পাবেন, সেটি দেখে আসবেন। সর্বপ্রথম বাংলাদেশি কোনো মেয়েরা কম্পিউটার হার্ডওয়্যারভাবে টিপস দেয়। তো বন্ধুরা, আজকের বিষয়টি হলো স্পিকার। অনেকেই আছে আমাদের স্পিকার বারবার কেটে যায়। আমরা যখন অনেক সময় অনুষ্ঠানে ডেকোরেশনে আমাদের বক্স ভাড়া দিই, তখন বেশিরভাগই সাউন্ড আমাদের বাড়ানোর ফলে স্পিকার কেটে যায়। তাই স্পিকার যাতে আর না কাটে সেই জন্য আজকে নতুন একটি টিপস আপনাদের জন্য হাজির হলাম। তো বন্ধুরা, এই টিপসগুলো আপনারা ফলো করলে স্পিকার আর কখনোই কাটবে না। তো সিএটি টিভির পাশাপাশি আমরা সাউন্ড সিস্টেম নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে আপনাদের মতামত জানাবেন। দেখতে পাচ্ছেন 2.5U একটি ক্যাপাসিটর। মূলত এখানে 1.5U ক্যাপাসিটর লাগাতে পারেন, অথবা আমরা সিএটি টিভিতে যে ক্যাপাসিটরগুলো পাই 400 ভোল্টের ক্যাপাসিটর, সেটাও এখানে লাগাতে পারেন। অথবা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা এরকম রেজিস্টার 5 ওয়াট 10 ওয়াট করে বিভিন্ন ওয়াটের আমরা লাগাতে পারি। যদি তাতেও কোনো আমাদের সাউন্ড না কমে, তখন আমরা এই ক্যাপাসিটরগুলো লাগিয়ে দিব সিরিজ আকারে। এই ক্যাপাসিটর লাগাবো তখনই যখন আমাদের ছোটোখাটো যখন স্পিকার চলে, আমাদের মেশিন যখন হাই কোয়ালিটি হবে, তখন আমরা 5 ওয়াট 10 ওয়াট 30 ওয়াট 40 ওয়াট পর্যন্ত রেজিস্ট্যান্স আছে, তো তখন ওইগুলো লাগাবো। এরপরও যদি কাজ না হয় তাহলে আমরা এই ক্যাপাসিটর 1.5 লাগাবো। এরপরও যদি কাজ না হয় তাহলে আমরা 2.5 লাগাবো। এরপরও যদি কাজ না হয় তাহলে দুইটা আমরা একই সাথে করে আমরা সিরিজ আকারে ঠিক এরকম আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনাদের দেখাই, ঠিক এরকম আমরা লাগাবো। এরপর দেখেন সিরিজ আকারে এখানে কানেক্ট করার পর বাকি যে একটি তার থাকবে সেখানে আমরা স্পিকারে একটি আউটপুট লাগাবো আর অপরটি আমরা স্পিকারের সাথে দেব। তাহলে অনেকটা সাউন্ড কমে যাবে, কিন্তু বেশি আমরা যখন সাউন্ড দিব তখন কিন্তু স্পিকারটি কাটবে না। এরকম অনেকেই ব্যবহার করছেন, যারা ব্যবহার করছেন এরকম তাদের স্পিকার কিন্তু কাটে না। এখন এক প্রান্ত এখানে আর একটা প্রান্ত আমাদের দেখেন ক্যাপাসিটার অন্য তারে। তো বন্ধুরা, এভাবে যদি লাগান যে কোনো টুইটার যে কোনো স্পিকার কখনোই কাটবে না। মূলত এরকম একটি হিসাব আছে, কারণ আমাদের মেশিন যত ওয়াট হবে স্পিকার তত ওয়াট যদি না হয় তাহলে কিন্তু আমাদের স্পিকারটি কেটে যাবে। এই জন্য আমাদের ওয়াট মিল যদি না থাকে আমরা এরকম ক্যাপাসিটার মাধ্যমে এভাবে আমরা ব্যবহার করতে পারবো, তখন কিন্তু স্পিকার কাটবে না। হয়তো আপনাদের মাঝে অনেকেরই প্রশ্ন রয়ে গেছে যে এগুলো ব্যবহার করলে কেন স্পিকার কাটবে না। আপনারা জানেন রেজিস্ট্যান্স অতিরিক্ত ভোল্টেজকে ড্রপ দেয় এবং ক্যাপাসিটরের অতিরিক্ত ভোল্টেজ ফিল্টারিং করে যতটুকু ভোল্টেজ প্রয়োজন হয় ততটুকু ভোল্টেজ আউটপুট করে থাকে। মূলত যখন আমরা রেজিস্ট্যান্স ব্যবহার করব না, অতিরিক্ত যখন আমরা সাউন্ড দিই বড় মেশিন দিয়ে হাই কোয়ালিটি মেশিন ওয়াট হলে, তখন কিন্তু আমাদের এখানে একটি কয়েলটি কিন্তু শর্ট হয়ে যায়, অনেক সময় কয়েলটি পুড়িয়েও যায়। মূলত আমরা রেজিস্ট্যান্স ব্যবহারের ফলে যতটুকু ভোল্টেজ প্রয়োজন ততটুকু ভোল্টেজ আসে। আপনারা একটা কথা জেনে রাখেন, আমরা অনেকেই জানি না যে আমাদের স্পিকারে যে ভোল্টেজটি আসে সেটি এসি না ডিসি। তো বন্ধুরা, সেটি কিন্তু এক ধরনের এসি কারেন্ট আসে, ডিসি না। এই জন্য অতিরিক্ত ভোল্টেজকে ক্যাপাসিটার নিয়ন্ত্রণ করে আমাদের আউটপুট করে, তখন আমাদের স্পিকার আর কাটে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই পর্যন্তই ভালো থাকবেন। এলইডি টিভি, সিএটি টিভির দারুণ সব পর্বগুলো মিস করে থাকলে এক নজরে ঘুরে আসুন আমার এই চ্যানেলটিতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আসুন নতুন নতুন ভিডিও পেতে। এই চ্যানেলের নিচে একটি চ্যানেল পাবেন, সেখানে কম্পিউটারে বিভিন্ন ধরনের হার্ডওয়্যার টিপস দেওয়া হয় এই সর্বপ্রথম কোনো বাংলাদেশি মেয়েরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন আর বেল বাটনটি অন করে তো আসবেনই।